রনি ভাই আসছে আমাদের কাছে কুমিল্লা দেবাগিচাগাঁও থেকে। ওনার 2018 সনে উনি একটি অ্যাক্সিডেন্ট করে আঘাতজনিত কারণে ওনার বাম পা কোনো শোধ পায় না এবং কি প্যারালাইজডের মতো হয়ে যায়। আজকে প্রায় 4 বছর যাবৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তার দেখিয়েছে এবং কি ওনার তীব্র ব্যথা শুরু হয়ে 5 মাস যাবৎ হচ্ছে তীব্র ব্যথা বেড়ে যায় এবং কি ব্যথার কারণে উনি প্রায় সিদ্ধান্ত নিয়েছেন যে উনি অপারেশন করবে এবং কি কোনো ডাক্তারদের সাথে বিভিন্ন জায়গায় পরামর্শ নিয়েছেন যে অপারেশন করবে। আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান খান রনি, কুমিল্লা বাগিচাগাঁও বাড়ি। আমি এখানে এসেছি 7 দিন আগে, 1 সপ্তাহ আগে। আমি এখানে এই ফিজিওথেরাপির প্রতি আমার তেমন একটা আস্থা ছিল না, কেন এর আগে আমি অন্যখানে ফিজিওথেরাপি করেছিলাম, কোনো লাভ হয়নি আমার। এবার আমি আসলাম এমন সিভিয়ার পেন, যে পেনের কারণে আপনার পেটিতিনও নির্মূল হয় না। পেটিতিন ছাড়া, পেটিতিন দিলে আপনার ডেলি আমার 2টা দেওয়া লাগতো। কি সমস্যা হয়েছিল? আমার সমস্যাটা হয়েছিল কোমর থেকে শুরু করে বাম দিক, প্রাণের বাম দিক থেকে শুরু করে এই থাইয়ের বাম দিক থেকে নিয়ে পাতা পর্যন্ত পেন, যেটা অসহ্য পেন, যেটা পেন ভাষায় বোঝানো যাবে না কেমন পেন। কত শুনে এই সমস্যাটা হয়েছে? আমার এই সমস্যাটা আপনার 2017 সনের লাস্টের দিক থেকে শুরু হয়, আর এই সমস্যা বিকট আরাম ধারণ করে এদিকে। কীভাবে এই সমস্যাটা? আমার বাইক অ্যাক্সিডেন্ট করাতে আমার এই সমস্যাটা, কোমরের সমস্যাটা হয়ে যায়, যেটা আমি বুঝতে পারি না। বাইক অ্যাক্সিডেন্ট করার ফলে কোমরে আঘাতের থেকে আমার পায়ের আঘাতটা বেশি মনে হচ্ছিল। কোমর আঘাতটা ছিল হালকা, কিন্তু ওইটাই আমার কাল হয়ে দাঁড়ায়। আমি এক আত্মীয় বাসায় এসে উঠলাম কুমিল্লা থেকে ঢাকায়, আমার ফুপুর বাসায়। ফুপু বললো যে এই চিকিৎসা তো অপারেশন করলে, আমাকে ডাক্তার পরামর্শ দিচ্ছিল অপারেশন ছাড়া উপায় নাই, নিউরো সার্জন ডাক্তার। আমি ইন্ডিয়াতেও গিয়েছি, ইন্ডিয়াতেও তারা বলছে যে অপারেশন করতে হবে। তা আমি ভেবে নিচ্ছি যে অপারেশন ছাড়া কোনো গতি নেই। এই জন্য ডাইরেক্ট আমি কুমিল্লা থেকে ভালো ডাক্তার নিউরো সার্জনের ঠিকানা নিয়ে ঢাকায় এসেছিলাম। ফুপ্পির কাছে শুনলাম, ফুপ্পির পরিচিত ডাক্তার ছিল, ওনাকে জিজ্ঞেস করলো। উনি বললো যে কোমরের অপারেশন, কোমরের হাড়ের অপারেশন বাংলাদেশে তেমন একটা সাকসেস হয় না, তো তুমি একটু ফিজিওথেরাপি দেখতে পারো। আমি বললাম আমি দেখছি, আমি আর দেখতে চাই না। আমি আগেও একবার দেখছি, সম্ভব না। হ্যাঁ, আমি মোবাইলে ওনার সাথে কথা বলি ডাক্তারের সাথে। আচ্ছা, এখন যে আমরা যে কাইরোপ্র্যাকটিক যে ট্রিটমেন্ট, এটার সম্বন্ধে আপনার আইডিয়া ছিল? না, আমার এই সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। ফুপ্পি যখন বললো, এক ডাক্তারকে ফুপ্পি পরিচিত কল দিয়ে, তখন উনি ডাক্তার ওনার কথা বললো, বলাতে এখন যে আমরা আপনাকে 7টা ট্রিটমেন্ট দিয়েছি, আপনার কাছে মানে কত % ইনপুট মনে হচ্ছে? আমার কাছে 90% ইনপুট মনে হয়। আর উনি বলছে এটা চালাই রাখতে হবে অন্তত। ঠিক আছে, আমরা ওনাকে আপাতত 7 দিনের জন্য ছুটি দিচ্ছি। 7 দিন, সেই 7 দিনের মধ্যে উনি বুঝতে পারবে যে ওনার যে আগের যে তীব্র যে পেনটা ওটা হয় কি না। যদি হয় 7 দিন পরে আমরা ইনশাল্লাহ ওনাকে আর একটা সেশন বা 2টা সেশন দিব, তারপরে দেখা যাক ইনশাল্লাহ কী হয়।